এক শান্ত গ্রামে মাঝখানে ছিল এক জাদুকরী রোদ। রোদের জল সব সময় ছক করত। রোদে আয় রাত হলে জলে উঠতো হাজারটা তারা। রোদের মাঝখানে শাপলার পাতায় থাকতো এক মুরগি আত্মা। 5টি অদ্ভুত রঙের ছানা, হলুদ, গোলাপি, নীল, সবুজ আর কমলা। এরা ছিল গ্রামের সবচেয়ে দুষ্টু আর সবচেয়ে কৌতূহলী দল। প্রতিদিন সকালে তারা রোদের চারপাশে গান গাইতো। গ্রামের সবাই বলতো, এই রোদে যে গান বাজে তা নাকি সুখ নিয়ে আসে। একদিন বিকেলে হঠাৎ রোদের গভীর থেকে ভেসে উঠলো এক ঝলমলে আলো। ছানারা অবাক হয়ে তাকিয়ে দেখলো একটি সোনালী প্যান তাদের ডাকছে। প্যান বলল, হে রঙিন ছানারা, রোদের তলায় এক প্রাচীন বীণা লুকানো আছে, যার সুরে পুরো গ্রাম আনন্দে ভরে যাবে। কিন্তু সেটি আনতে হলে তোমাদের একসাথে কাজ করতে হবে। ছানারা একে একে তাদের ছোট্ট শক্তি দেখালো। নীল ছানা পানির নিচে ডুব দিল, গোলাপি ছানা গান গেয়ে পথ আলোকিত করলো। হলুদ ছানা সাহস দিল সবার মধ্যে, সবুজ ছানা শাপলার পাতা উপর দিয়ে লাফিয়ে দড়ি টেনে ধরলো। আর কমলা ছানা সবার মনোবল বাড়ালো হাসির মাধ্যমে। শেষে তারা একসাথে বীণাটি তুললো পানির উপর। আর মুরগি সেই বীণা বাজাতেই চারপাশে ছড়িয়ে পড়লো মিষ্টি সুর। রোদের জল নাচতে লাগলো, পদ্ম ফুল ফুটলো, আর গ্রামের মানুষ খুশিতে নেচে উঠলো। মুরগি ছানাদের বুকে টেনে নিয়ে বলল, একলা হলে আমরা দুর্বল, কিন্তু একসাথে থাকলে আমরা অদম্য। সেদিন থেকে ভক্তির নাম হলো সুরের রোদ। মুরগি ছানাদের বুকে টেনে নিয়ে বলল, একলা হলে আমরা দুর্বল, কিন্তু একসাথে থাকলে আমরা অদম্য। সেদিন থেকে সত্যির নাম হলো সুরের রোদ।